আমি মা পাতালিতে জন্ম করলাম পাতাল কুমারী পাতালিতে জন্ম করলাম পাতাল কুমারী ত্রিভুবনে সবাই বলে আমি বিশ্বহরি আমি মা আমি নাগিনী মা মা ছাড়া নাগি আমায় কিছু বলে না আমি মা জিভায় আমায় মা বলে ডাকেছি আমারে জিভা আমায় মা বলে ডাকেছি আমারে ভক্তরা সব জন্য করি মন্দির ভিতরে আমি মা আমি নাগিনী মা মা ছাড়া নাগি আমায় কিছু বলে না আমি মা আমি মা আমি নাগিনী মা মা ছাড়া নাগি আমায় কিছু বলে না আমি মা আমি মা আমি নাগিনী মা মা ছাড়া নাগি আমায় কিছু বলে না আমি মা আমি আস্তিক জননী নাগমাতা নাগি আমাকে মা ছাড়া কিছু বলে না কিন্তু শুধু মার ডাক শুনতে চাই আমি মূর্খ রাজা চন্দ্রধরের মুখে বহুদিনের বাসনা মা চাঁদের সাদা করে এখনো পর্যন্ত আমায় মা বলে ডাকিনি চাঁদের এত কষ্ট দিয়েছি এক এক করে আমি তার 14টি লিঙ্গাকে আমি কালী দহের জলে তলিয়ে দিলাম এবার তো বুঝতে পেরেছি চাঁদ মানব হে দেবীর সঙ্গে বাদ করা তার কত বড় অপরাধ চাঁদের সদাগর আমি চাই না যে তোমার ক্ষতি করব কিন্তু তুমি চাই বুঝলে না এই মায়ের মহিমা তুমি বুঝতে পারলে না যদি তুমি আমায় মা বলে ডাকতে তাহলে ফিরে পেতে তোমার 6 পুত্রকে আমি তোমার মহাজ্ঞান মন্ত্রকে ফিরিয়ে দিতে চেয়েছিলাম শুধু তা নয় 14 ডিঙ্গা ধন যাবে তোমার ফিরে যেত চম্পলা নগরে কিন্তু এত বলার পরেও তুমি যদি না শোনো যার জন্য আমি তোমার সকল ডিঙ্গাকে করেছি কালী দহের দল। পিতাকে তুমি কথা দিয়েছি সে কথা তো ভুলে গেলাম আমি কি চাঁদকে প্রাণে মারবো না চাঁদ যদি প্রাণে মারা যায় আমার তো পূজা হবে না না কি করি আমি কি করলে আমি চাঁদকে রক্ষা করতে পারবো হ্যাঁ, আমি দিদিনে তাকে ডেকে আমি চুক্তি নেব না হলে যে আমার কাজ পূর্ণ হবে না কোথায় দিদিনে ছুটে যাবো আমার ভগ্নির নিকটে কোন পদ্মাবতী প্রণামে তবু চন্দ্রী দিদি আশীর্বাদ করি বোন যেন তুই বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হতে পারি তোমার এই আশীর্বাদ ব্যর্থ হয়ে যাবে এত কষ্ট নেবার পরও চাঁদের সাদা করে এখন আমায় মা বলে ডাকিনি হে দিদি হে আমি চাঁদের মুখে এখনো পর্যন্ত মা ডাক শুনতে পাইনি কি বলছেন দিদি বোন এখনো সেই চন্দ্রধর তোকে মা বলে সম্ভাষণ করিনি জানিস রে বোন যে না বুঝে সন্তানের ব্যথা মা হোক কি মুখের কথা হ্যাঁ রে বোন জানিস রে বোন সেই চন্দ্রপতি চার সহোদরকে সেই কালীদহের নিকটে তুই করেছিস ভরাডুবি সেই জলের উপরে হাবুডুবু খায় আজ যদি সেই চন্দ্রধরকে তুই যদি রক্ষা না করিস সেই চন্দ্রধর সে যে জলে ডুবে মারা যাবে তুই তো বিশ্বমাতার বিশ্বদেবী হতে পারবি না রে বোন বলে
বলেছো দিদি, সত্য বলেছ। আমি চাই না চাঁদ সদাগরকে মারতে। চাঁদ যদি মারা যায় তাহলে আমি জগৎ বিদিত হতে পারবো না। আমার আশা যে বিফল হয়ে যাবে দিদি। বলে দাও, বলো দিদি, বলো কি করলে আমি চাঁদকে রক্ষা করতে পারবো? নিশ্চয়ই বলে দেবো রে বোন। আমার যুক্তিতে তো তুই নিশ্চয়ই পুজো পাবি। আমার আশীর্বাদ সর্বদাই তোর সঙ্গে থাকবে। তাই তো তোকে এখন কি করতে হবে জানিস রে বোন? কি করতে হবে? এই নাগের ভূষণে নাগের সিংহাসন পরিত্যাগ করে তোকে আজ সেই গ্রামের কুলবধূ রূপ ধারণ করে ছুটে যেতে হবে চাঁদের সম্মুখী, চাঁদের দুর্দশা দেখতে। আর চাঁদ কেমন করে রয়েছে, কতবার চাঁদ তোকে মা মা বলে স্মরণে করেছে, আর তোকে দেখতে হবে রে বোন। ঠিক বলেছো দিদি, চাঁদকে আমি রক্ষা করতে হবে। যে হাতে চাঁদের সদাগর পূজাদের বস্ত্র দান করেছে, সেই চাঁদের সদাগর উলঙ্গ অবস্থায় রয়েছে। যাব আমরা কুলবধূ সেজে চাঁদের দুর্দশা দর্শন করার জন্য। এই নাগের আসন, এই নাগের বসন পরিত্যাগ করব। হ্যাঁ দিদি, হ্যাঁ, যাব আমরা সে নদীর তীরে। চলো দিদি, ইতিমাত্র নাগের আসন নাগের বসন পরিত্যাগ করে আমি তোমার সঙ্গে কুলবধূ সাজবো। এসো দিদি, এসো। তাই হবে রে বোন, চল। ওগো ভগবান, ওগো ঈশ্বর, ওগো দেবদেবী মহাদেব, আমি কি এই তোমার প্রতিফল পেলাম প্রভু? একদিন তোমার পদে পুষ্প জল নিবেদন না করলে আমি যে অন্য সেবা নিতাম না। আজকে আমি সর্বহারা হয়ে আমি যে পথের পথিকে সেজেছি, আমি বিরহের তীরে সর্বকিছু হারিয়ে আমি যে নিঃস্ব হয়ে গেছি প্রভু। সারা দাও ঈশ্বর, সারা দাও। ডুবিল বিলরে তরি এই না সাগর জলে, ডুবিল রে তরি এই না সাগর জলে রে আমার, এই না সাগর জলে। ডুবিল তরি এই না সাগর জলে রে আমার, এই না সাগর জলে। আয়রে দারুণ বিধি ছিল তো কালে রে আমার, ইহায়রে দারুণ বিধি ছিল তো কালে রে আমার।
কোথায় গেলে ও মাঝি ভাই দেখো নজর করিলে হে দেবাদেব মহাদেব, তুমি একবার সারা দাও। তোমার পরম ভক্ত কালীদহের প্রিয় সর্বকিছু হারিয়ে অধীর পদ্ধতি শিখেছিল। হে মা ভবানী, তুমি কি নিঃস্ব হয়ে গেলে? আমি কোথায় গেলে? আমি আমার ৭২,০০০ জারি মারলাম। আমি আমার একে একে ১৩ বহি ১৪ ডিঙ্গা সোনা দানা হীরা মুক্ত আমি ফিরে পাবো। আরে কোথায় গেলে ও মাঝি ভাই দেখো তারা করিলে কোথায় গেলে ও মাঝি ভাই দেখো তারা করিলে ডুবিল ডুবিল তোরি এই সাগর তলে আমি কি আমার ৭২,০০০ দাঁড়িয়ে মারলাম সোনা দানা হীরা মুক্ত আমি কিছুই ফিরে পাবো না। দেখতে দেখতে ৭ মাস ৭ দিন গত হলো। ৭ দিনে আমি যে সাগরের সংগ্রামে আমি সর্বকিছু হারিয়ে ফেললাম। আমি কি করে আমার চম্পকনগরের পথ খুঁজে পাবো? আমি যে নিঃস্ব হয়ে গেলাম। আরে কোথায় আছো ও দেবাদেব দেখো নজর করিলে কোথায় আছো ও দেবাদেব দেখো নজর করিলে কোথায় গেলে ও মা ভবানী দেখো নজর করিলে ডুবিল ডুবিল তোরি এই না সাগর জলে সাত দিন ৭ রাত্রি এই কালীদহের তীরে জলমগ্ন হয়ে আমি আর কিছু বুঝতে পারি না। এই নদীর তীরে এই কিনারায় আমি বসে থাকলাম কেন? আমি যে নির্বস্ত্র, আমার পরনে যে কোনো বস্ত্র নেই। আমি কি করে আমি নদীর তীরে গিয়ে বসবো? হাইরে বিধি, হাইরে বিধির বিধান নিয়তির খেলা। হে ঈশ্বর, হে দেবাদেব মহাদেব, হে নীলকণ্ঠ ঠাকুর, আমি তোমার পথে পুষ্প জল নিবেদন করে আমি কি তার প্রতিফল পেলাম? আমি তো নিঃস্ব হয়ে গেলাম। যদি আমি চম্পকনগরে ফিরে যাই, কত মায়ের সন্তান খালি হয়ে গেছে, কত কচি কাঁচা বৌমার শীতের সিঁদুর মুছে গেছে। আমি যদি রাজপ্রাসাদে যাই, চম্পকবাসী সবার কাছে আমার কাছে জবাব চাইবে, আমাদের স্বামীকে ফিরিয়ে দিন মহারাজ,
আমার সন্তানকে ফিরিয়ে দিন মহারাজ। আমি কি জবাব দেব? আমি যে নির্বস্ত্র, আমি বস্ত্র হারিয়ে ফেলেছি। আমি কোথাও যাব না। আমি এই নদীর তীরে আমি বসে থাকি না কেন? ও বোন, বোন রে, আর দেখ নিজের হস্তে তোকে কত সুন্দর করে সাজিয়েছি। দিদি গো, দিদি দেখো তো, বলো কেমন মানিয়েছে আমাকে এ বেশি। আজ তোকে অনেক সুন্দর মানিয়েছি রে বোন। তাই? হ্যাঁ, তাই তো। আর বিলম্ব করিস না, চল আমরা দুজন মিলে যাব আর গিয়ে চাঁদের দুর্দশা দেখবো। চাঁদের কোন অবস্থায় কিভাবে রয়েছে আমরা নিজ নয়নে দেখে ফিরে আসবো আমাদের সিজুয়াপুরীতে। দিদি গো, তবে আমি এই বেশি বল দিয়েছি তাই না? সত্যি রে বোন, কিন্তু মনে হচ্ছে আমাকে আজকে, বলো গ্রামের কুলবধূ তাই না? অনেক সুন্দর লাগে। যেমন ঘাটে যা জল আনতে কুলবধূ অমন করি, তেমন যেতে হবে ঘাটে আজকে জল আনতে, তাই না? অমন করে আমাকে আর চাঁদকে আমি শিক্ষা দিতে হবে, শিক্ষা নয়। সে বুঝবে যে কষ্টে জ্বালা বড় জ্বালা। সত্যি বলেছিস রে বোন, তবে তাই তার বিলম্ব করিস না, চল। তবে দিদি শোনো না, বলো, যাবো কি এমনি এমনি করে বলো? এমনি করে না গেলে কেমন করে যাবি? কিছু বলতে হবে তো। আরে তুই বল, আমি শুনি। বেশ, চলো কেমন? হ্যাঁ। তবে আমরা যাই, চলো। চল। আরে কাকতি তুলসী